হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের এই ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বন্ধুরা, এই ভিডিওটা একজন রিকোয়েস্ট করেছিল যে রান্না করতে করতে সর্দি বের করতে হবে, কুকিং অ্যান্ড সিনস ভিডিও। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খিদে পেয়েছে? খাবে? লেবু খেতে হবে না, কি অন্য কিছু আজকে ডিম আলু তরকারি আর ঢেঁড়স আলু ভাজা করছি। ডিমটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এই ডিম আর এই আলু, তরকারিটা বসাবো। জিরে ফোড়ন দিলাম একটু, ফোড়ন দিলে তবে তো হাঁচিটা লাগবে, তাই না?
কষ্ট হচ্ছে। আমি এখন তরকারির মধ্যে জল ঢেলে দিয়েছি, এবার ডিমগুলো দিয়ে দেব। একটু মাখা মাখা মতো তরকারি বানাবো। তোমরা ডিমের এই রেসিপিটা কে কে ভালোবাসো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। টাটা।